ওয়েল মাই ফ্রেন্ডস, এই মুহূর্তে আমার সামনে বসা আছে একজন পেশেন্ট। নাম হলো আব্দুল সালাম, এজ হলো 33 বছর। আমি ডাক্তার ওমর ফারুক, চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার, লক্ষ্মীপুর। আমার এই পেশেন্ট নিয়ে এসেছে, তার চিফ কমপ্লেন হলো ক্রনিক কাফ সিন্স পাস্ট 10 ইয়ার্স। গত 10 বছর ধরে তার একটি কাশ চলছে। ঠিক আছে, গত 10 বছর ধরে আপনার একটা কাশ চলছে, বিভিন্ন রকমের চিকিৎসা হয়েছে। তা আজকে কারো মারফতে খবর পেয়ে আমার কাছে তিনি চিকিৎসায় এসেছেন। তো প্রিয় বন্ধুরা, আমি তার টোটালিটি অফ সিমটম কালেকশন করেছি। দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত তার জন্য কেস টেকিং করেছি। যেভাবে হেনিম্যান শিক্ষা দিয়ে গেছে, ঠিক সেই রকমভাবে আমি চেষ্টা করেছি। তো এবার আপনাদের সাথে শেয়ার করব যে কি কি সিমটম আমি নিয়েছি, কোন মেডিসিনটা আমি তাকে দিয়েছি। এর আগেও কিন্তু আমার 5 বছরের পুরনো কাশ ভালো হয়ে যাওয়া একটা কেস আমি ফেসবুকে আপলোড করেছিলাম। তো এই মুহূর্তে আমার কাছে 10 বছরের পুরানো একজন কাশির একজন পেশেন্ট অলরেডি এসে হাজির হয়েছে। তো তার কাছ থেকে আমি লক্ষণ যেগুলো নিয়েছি, আপনার শীত বেশি, ঠান্ডা গরম দুইটাই তো আছে, কেমন? তাহলে পিপাসাও প্রচুর, পারস্পিরেশন, ঘাম, আপনি অলরেডি দেখতে পাচ্ছেন সে এই মুহূর্তে কাশতেছে, অনেক বেশি কাশ। বুকের মধ্যে এভাবে করে দেন, এভাবে ডলেন, এভাবে ডলেন। টানেন এভাবে, জোর করে কফ নিচের দিকে নামাই দেন। অনেকবার নেবুলাইজ করা হয়েছে তাকে। তো বড় আশা করে আমার কাছে আমার চিকিৎসা এসেছে, বড় আশা করে যে দেখি হোমিওপ্যাথিতে চিকিৎসা হয় কি না। তা আমরা যদি হোমিওপ্যাথিতে এই সমস্ত কেসগুলো ভালো করতে না পারি, তাহলে আর হোমিও চিকিৎসা করে বা হোমিও ডক্টর হয়ে লাভটা কী? কারণ রুগ্ন মানবতা আমাদের কাছে আসে আশা করে, তাহলে আমরা চেষ্টা করব সর্বাত্মক যাতে করে আমাদের এই রোগীদেরকে আমরা ভালো করতে পারি। কিন্তু মূলত ভালো করা মালিক আল্লাহ, আমরা ওষুধ দিয়ে যাই বিদ্যা বুদ্ধি দিয়ে। তো পারস্পিরেশন, ঘাম বেশি এবং ঘাম অনেক গন্ধ হয়, ঠিক? ডিজায়ার ফর সুইট, ওনার মিষ্টি পছন্দ, ঠিক? আপনি হা হা বলিয়েন, ঠিক আছে? তাহলে কনস্টিপেশন, পায়খানা একটু কষা আছে, ঠিক? ইউরিন ফ্রিকুয়েন্ট অ্যান্ড ইনভলান্টারি, ওনার কিন্তু আপনার যে বারবার ঘন ঘন প্রস্রাব হওয়ার লক্ষণ আছে। তো আবার প্রস্রাব করে সারি আসার পর আবার অসাড়ে কিন্তু ফোটা দিয়ে ফোটা ঝরে, সেটা লক্ষণ আছে। এমেল ভাই হট অ্যান্ড সানহিট, হট ওয়াটার, ওনার গরম পানি খেলে বা রোদের তাপ হলে ওনার কাশিটা একটু কমে। ডিজায়ার ফর ওয়ার্ম ফুড, একটু উষ্ণ উষ্ণ খাবার ওনার থেকে পছন্দ। তারপর কন্ট্রাডিক্ট, প্রতিবাদ করে, ওনার ভিতরে প্রতিবাদী মন বেশি। অন্যায় অপরাধ দেখলে উনি বসে থাকতে পারে না, সাথে সাথে সেখানে প্রতিবাদ করে। এভারেজ, হিসাব নিকাশ করে তিনি খরচ করে, এবারে এলোমেলো খরচ উনি করে না। তো অল সিমটমস আর গোয়িং ফেভার অফ লাইকোপোডিয়াম। তো আমি এবার দেখব অন্য কোন মেডিসিন এসেছে, দেখি। এ দেখুন লাইকোপোডিয়াম, যে সমস্ত সিমটমগুলা আমি ব্র্যাকেট করে রেখেছি, লাইকোপোডিয়াম লিখে রেখেছি। এবার দেখি অন্য কী সিমটম, অন্য কোন মেডিসিন আসে। চিলি, থার্স্ট প্রফিউজ, প্রচুর পানির পিপাসা। দেখি আপনার জিহ্বাটা দেখান তো, কাছে আসেন। এ দেখুন জিহ্বাটা ভালো করে বাইর করেন। এই জিহ্বাটা একদম ময়েস্ট, রসালো, ভিজা, কিন্তু এরপরও প্রচুর পানির পিপাসা, ঠিক আছে? ওকে, তাহলে টাং ময়েস্ট, আপনারা দেখলেন। স্যালাইভেশন, প্রচুর লালা যায়, ঘুমের করে লালা যায়। এবং পারস্পিরেশন প্রফিউজ, ঘাম অনেক বেশি, অ্যান্ড অফেন্সিভ, অনেক দুর্গন্ধ হয়। স্টুল সফট বাট ডিফিকাল্ট বা পাসিং, অ্যান্ড অফেন্সিভ, স্টুলও বেশি, অফেন্সিভ মানে দুর্গন্ধ। টাং আলসারেশন, মাঝে মাঝে জিহ্বা আলসার বা ঘা ক্ষত হয়। ইউরিন ফ্রিকুয়েন্ট, বারবার প্রস্রাব হয়, ঘন ঘন প্রস্রাব হয়। অ্যাগ্রাভেশন অ্যাট নাইট ইন বেড, এবং রাতের বেলা
তার কাশি বেড়ে যায় এবং ঘুমোতে গেলে কাশি বেড়ে যায়। ডিজায়ার ফর সুইট, সে অনেক মিষ্টি পছন্দ করে। সো অল সিমটমস আর গোয়িং ফেভার অফ মার্কুরিয়াস। তো বন্ধুরা, লাইকোপোডিয়াম আর মার্কুরিয়াস দুইটা মেডিসিনে যে কোনো একটা মেডিসিন প্রেসক্রাইব করলে ভুল হবে না, কিন্তু পলিফার্মেসি করা যাবে না। হেনিম্যান বলেছেন ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ, এবং বলেছেন যে সিমিলি অ্যাসিমিলি বা কিউরেন্টার সূক্ষ্ম সদৃশ একক, আমাকে সেটা ফলো করতে হবে। তো আমরা হোমিও ডাক্তাররা যারা আছি, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখালাম আমার এই পেশেন্টের কী প্রবলেম এবং কী লক্ষণ নিয়েছি, কী মেডিসিন সিলেকশন করেছি এবং মেডিসিনের মাঝে দ্বন্দ্ব নিরসন। তা আমি হয় লাইকোপোডিয়াম দেবো নতুবা মার্কুরিয়াস দেবো, যে কোনো একটা দিতে পারি, দিয়ে শুরু করতে পারি। কারণ লাইকোপোডিয়ামের পরে মার্কসল ভালো কাজ করে এবং মার্কসলের পরেও লাইকোপোডিয়াম ভালো কাজ করে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।